পরপর দুটো রেসিপি আপনারা দেখে নিয়েছেন, শিখে ফেলেছেন। এখন শুধু বানাবেন কিভাবে সেটাই চিন্তা, তাই না? বানিয়ে ফেলবেন, কোনো সমস্যা নেই। চলুন সেগুলো বানানোর আগে আরও একটা রেসিপি আমরা দেখিয়ে দিচ্ছি, যেটি হলো বিফ ঝাল বরফি। আর এই বিফ ঝাল বরফি তৈরি করতে কী কী লাগছে চলুন দেখে নিই। বিফ কিমা মানে গরুর কিমা, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, ডিম, পিপার সস, জায়ফল গুঁড়া, জয়ত্রী গুঁড়া, লেবুর রস, গরম মশলা পাউডার, লাল মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, তার সাথে তেল বা বাটার, আর রয়েছে পাউরুটি। এখানে কিমা রয়েছে যেটা বিফ। এটা যতটা সম্ভব এটা থেকে পানিটা বের করে নেবেন। হ্যাঁ, এখন আমি এটার সাথে সব কিছু মিশিয়ে দেবো আস্তে আস্তে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, পুদিনা কুচি, সামান্য জায়ফল, জয়ত্রী, গরম মশলা পাউডার, লাল মরিচের গুঁড়ো, মরিচ কুচি, লবণ, ব্ল্যাক পেপার সস, তারপর দেব ধনে গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, সামান্য গোলমরিচের গুঁড়ো ফ্লেভারের জন্য দেব, কেননা আমি অনেক ঝাল দিয়েছি। ভেজানো পাউরুটি আছে, পাউরুটিটা আমি দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন দেব একটা ডিম ভেঙে। ডিম ভাঙা শেষ। খুব ভালো করে এটা মাখাতে হবে, সব মশলা যেন একসাথে লেগে যায়। মাখানো হয়ে গেছে। এটাতে আমি অল্প একটু তেল দিয়েছি, এখন এটাতে একটু ব্রাশ করে দিই তেলের। আর আমি মাইক্রো মোডে 1 মিনিট প্রিহিট দেবো এটা। এখন আমি সেট করব এখানে। খুব সুন্দর করে দিতে হবে, এরকম এরকম করে যেন সমান সমান হয় সবগুলো। বিফ বল যেটাকে বলে, বাট এটা খেয়ে দেখবেন খুবই মজা। আমি মাইক্রো মোডে যাব, আগেই বলেছি। বিফ একটু সময় লাগে, আমি 15 মিনিটসে যাব। আর আমি ক্রিস্পি মোডে যাব 5 মিনিট। তো এখন মাইক্রো মোডে যাচ্ছি 15 মিনিট। বাহ, হয়ে গেল। আমরা এখন ক্রিস্পি মোডে চলে যাব 5 মিনিটের জন্য। বাহ, হয়ে গেছে। আমরা একটু ধারটা ছেড়ে নেই। আলতো করে তুলতে হবে। দেখুন কেমন পিস পিস হয়েছে। যেহেতু বিফ একটু ঝাল তো সবাই পছন্দ করব, ইচ্ছে মতো একটু সাজিয়ে দিচ্ছি যে একটু ডিপ করে খাওয়া যাবে। তো প্রিয় দর্শক, হয়ে গেল বিফ ঝাল বরফি। প্লিজ আপনারা তৈরি করবেন। কি দিয়ে? এই জেস্ক্রিপ মাইক্রোওয়েভ ওভেন দিয়ে। জিনিসটা অনেক ভালো হবে, ট্রাই করুন। বিফ ঝাল বরফি। এই বিফ ঝাল বরফি তৈরি করতে কি কি লাগছে চলুন দেখে নিই। বিফ কিমা, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, ডিম, পিপার সস, জায়ফল গুঁড়া, জয়ত্রী গুঁড়া, লেবুর রস, গরম মশলা পাউডার, লাল মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, তেল বা বাটার, পাউরুটি। এখানে কিমা রয়েছে। এখন আমি এটার সাথে সবকিছু মিশিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, পুদিনা কুচি, সামান্য জায়ফল, জয়ত্রী, গরম
গরম মশলা পাউডার, লাল মরিচের গুঁড়ো, মরিচ কুচি, লবণ, ব্ল্যাক পেপার সস, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, পাউরুটিটা আমি দিয়ে দিব। এখন দেব একটা ডিম ভেঙে, খুব ভালো করে এটা মাখাতে হবে। এটাতে একটু ব্রাশ করে দেই তেলের, 1 মিনিট প্রিহিট দেবো এটা। এখন আমি সেট করব এখানে, মাইক্রো মোডে যাচ্ছি 15 মিনিট। বাহ, হয়ে গেল। আমরা এখন ক্রিসপি মোডে চলে যাব 5 মিনিটের জন্য। বাহ, হয়ে গেছে। ইচ্ছে মতো একটু সাজিয়ে দিচ্ছি। হয়ে গেল বিফ ঝাল বরফি।